আজকে এখানে হতে চলেছে ফুচকা কম্পিটিশন। তো কম্পিটিশন করবে দিদি আর আমার হাজবেন্ড। এখানে জাজ জিজু, জেবি, মা, আমরা সবাই জাজ। তো এখানে 10টা করে ফুচকা আছে, এখানে 10টা, এখানে 10টা। তো কে আগে এটা শেষ করতে পারবে সেই জিতবে। উইনার গিফট কি হবে? আর আজকের হচ্ছে হোস্টিং করছে আমাদের মনি প্রেজেন্টেশন করবে সম্পূর্ণটাই। আর যে জিতবে আজকে সে পাবে 500 রুপিস। তো এখানে হচ্ছে স্টপওয়াচ টাইমার দেওয়া হচ্ছে। টাইমার না না আগে না দাঁড়ান, শুরু হচ্ছে। চিটিং হচ্ছে কিন্তু 3 গো স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে, যেকোনো স্টার্ট শুরু হয়ে গেছে। কম্পিটিশন চলছে। এটা আমি কি দেখছি? আলু কতগুলো? এই যে রিয়েল চিটিং হচ্ছে। চিটিং করবে না, চিটিং করবে না, ওটা চিটিং করে চলবে না। তো আলু আরো নিতে হবে। আলু দেওয়া আছে, প্যাকেজ রিফিল হবে। এই যে 5টা, এখানে রয়েছে 4টা। দিদি এগিয়ে আছে। হ্যাঁ, দিদি রয়েছে আর 2টা প্লেটে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। সবাই খুব মন দিয়ে দেখছে এদিকে। তো স্টপ ওয়াচ হচ্ছে 33 সেকেন্ডে। তো উইনার জিজু বলবে। না না, সবার সমান ছিল প্রায়, একটুর জন্য। গিফটটা দেওয়া হচ্ছে।